আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ দর্শকের দোয়ায় তো চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ জি ভাই বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। তারপর আমাদের নতুন কিছু ক্রেতা রয়েছে, কাস্টমার ভাই রয়েছে, তো তাদের উদ্দেশ্যে যদি পরিচয়টা একটু দিতেন। পরিচয় আসলে নতুন করে দিব কি, সোনিয়া ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। গ্রাম অরণখোলা। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরা 3টা গাভী নিছে। গাভী নিছেন? জি। কোথা থেকে আসছেন আপনারা? ফরিদপুর জেলা। জেলা ফরিদপুর থেকে। আচ্ছা আচ্ছা, 3টা গাভী নিছেন। কবে আসছেন আপনারা? গতকাল। গতকাল। দুধ দহন করে দেখছেন বা সব কিছু ঠিক আছে? সব ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাড়িতে আরো গাভী টাভী আছে? হ্যাঁ আরো আছে। বাড়িতে আরো গাভী টাভী আছে? আরো আছে, আগেও একবার নিছি। এর আগেও আইসা নিছেন আবার? আচ্ছা আচ্ছা, আবারও আসছেন। আচ্ছা, তো মানিক ভাই, অনেকেই তো গাভী নিতে ভয় পায় বা আসতেও চায় না। আসলে আসতে চায় না, ভয় পায় মানুষ, ঠিক আছে। এই দেশে মানুষ অনেক রকম, অনেকজন প্রতিবেদনে অনেক রকম কথা বলে, ঠিক আছে। তা আমার কথা, সরজমিনে আসবেন, গাভী থাকলে দেখি শুনি যাচাই করি, দেখে শুনে নেবেন, ঠিক আছে। আমার কথা ভিত্তি করে লিয়া লাগবে না, জিনিস আমার আছে কিনা দেখে শুনে নেবেন, এটা হলো আমার কথা। আর মানুষ তো দেখে শুনে নেয় না। দেখে শুনে নেয় না, দেখে শুনে দেওয়া গাভী গরু দেখে শুনে নেওয়াটাই হচ্ছে বেটার। সকাল বিকাল দুধ দহন করে নেবেন, কারোর মিষ্টি কথাই ভোলা যাবে না, ঠিক আছে। দুষ্টু লোকের মিষ্টি কথা, ঠিক আছে। তা আমার কথা হচ্ছে, জিনিস দেখবেন, বান দেখবেন, গরুর দাঁত দেখবেন, জাত দেখবেন, মান দেখি গরু কিনবেন। যেখান থেকে গেলেন, বাংলাদেশে যে প্রান্ত থেকে কিনেন, গরুর জাত দেখে কিনলে ঠকবেন না। আচ্ছা আচ্ছা, যদি আপনার গরুর জাত না চিনেন, একজনের কথা ভিত্তি করে নেন, তাহলে আপনি ওই ক্ষেত্রে ধরা খেতে পারেন। আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রে ধরা খেতে পারে। জি জি, তো সেক্ষেত্রে সবকিছু দেখে শুনে নিতে হবে, সবকিছু দেখে শুনে যাচাই করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, টাকা পয়সা কেউ যদি বলে যে বাকি দিব ভাই 20-30 হাজার, এটা মনে করেন সিটারি করবে আপনার সাথে, ওই শালা 1 নম্বর সিটার ভাই, ঠিক আছে। কোনো এই পাবনা ডিস্ট্রিক্টে কেউ 1 টাকাও বাকি দেবে না ভাই, কেউ বাকি দেবে না, কেউ বাকি দেবে না। বলতে পারে আপনাকে যে আপনি আনেন 1 লাখ, আনেন 1.5 লাখ, আনেন তারপর বাকি দেব, কিন্তু কেউ দেবে না। বিশ্বাস করবেন তো, মনে করবেন ওটা সিটারি কাম করছে। এটা নগদ টাকা দিয়ে গাভী কিনেছি, নগদ টাকা ছাড়া বেচবো না আমরা। আপনি ব্যাংকে টাকা লাগাবেন, গরু আপনার গায়ে উঠাই দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো আমার কথা। কারোর এই ছলনায় ভরবে না যে 1 লাখ টাকা দেন, 50,000 টাকা দেন, গরু আপনার বাড়িতে পুষা দেবো, পুষা দিয়ে টাকা নেবো, বুঝছেন। এটা হচ্ছে সিটারি কাম ভাই। আজকে কয়টা গাভী দেখাবেন? এই গাভী দেখাবো 4-5টা আছে। আচ্ছা, তো গাভীগুলো দেখাই। আচ্ছা দেখেন, সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম। এটা আপনার হলস্টিয়ান, মানে ফ্রিজিয়ানে বলে, কেউ অস্ট্রেলিয়া বলে। এটা আপনার জার্সি আর অস্ট্রেলিয়া মিক্সড আছে ভাই। জার্সি এবং অস্ট্রেলিয়ান মিক্স। জি জি জি। দর্শক, দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটা? এটা 2 দাঁত ভাই, খুব দাঁতে ভালো, মানে ভালো। 2খান দাঁতকে বলে গরুটা। দাঁতে 2টা? হ্যাঁ 2খান দাঁত। প্রেগনেন্ট? হ্যাঁ প্রেগনেন্ট। কত দিনের এখন প্রেগনেন্ট? টাইম আছে, 15-16 দিন টাইম আছে ভাই। চামড়াটা খুব পাতল, দেখছেন, এই দেখেন, অনেক পাতল চামড়া ভাই। এখনো 15-16 দিন টাইম আছে। হ্যাঁ 15-16 দিন টাইম আছে। 4টা বান দেখেন কত সুন্দর, 4টা বান একদম প্রথম বাচ্চা দিবে হিসাবে খুব সুন্দর বান 4টা। দর্শক, গাভীটা প্রথম বাচ্চা দিবে। দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দর্শক, দুধের বাট দেখি শুনি যাচাই করে নিতে পারবি, কোনো সমস্যা নাই ভাই। জরার লাড়ু উচিত, বান জরার লাড়ু সব গ্যারান্টি দাদা। বাংলাদেশ যে প্রান্তে যাবে, খারাপ হলে ঘুরত নিব। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম দরদাম চলবে না ভাই, একই রেট। আমি বেশি টাকায় গরু বেচিনি। এটা পড়বি না আপনার 1 লক্ষ, হচ্ছে আপনার 80,000। 1,80,000 টাকা এক নাম্বার গাভীটা? হ্যাঁ হ্যাঁ, কোনো দরদাম করলে হবে না ভাই। তো দর্শক, চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। আচ্ছা দেখেন, সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম। এটা আপনার হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতে। হলস্টিয়ান ফ্রিজিয়ান? হলস্টিয়ান ফ্রিজিয়ান দেখছেন না আপনার, খুর সাদা, টুট সাদা, হ্যাঁ সব জায়গায় সাদা। এটা 2 দাঁত। দাঁতে 2টা? হ্যাঁ হ্যাঁ 2 দাঁত। সাথে কি বাচ্চা এটা? এটা আপনার ষাঁড় বাচ্চা। সাথে ষাঁড় বাচ্চা? হ্যাঁ ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? এটার বাচ্চার বয়স আজকে আপনার 5-7 দিন হচ্ছে। বাচ্চার বয়স আজকে 5-7 দিন হচ্ছে। হ্যাঁ। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? এটা আপনার প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা দিয়েছে? হ্যাঁ। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটা আপনার 18 লিটার গ্যারান্টি থাকবে, কোনো ভাই যদি লাই। 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে? হ্যাঁ হ্যাঁ।
যারা নিবে দুধ দহন করে দহন করে যাচাই দেখে বাছাই শুনে করে নেবে। নিতে পারবে। আর দেখে শুনে নেওয়াটাই ভালো। দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন দুধটা পাচ্ছিলেন 18 ভাই। দামটা কেমন রাখছেন এটা? দাম এটা দরদাম চলবে না, এক রেট আজকে এক দামে বেচবো গরু। কোনো দরদাম করলে কোনো ভাই ফোন দিলে লাভ হবে না। 1,85,000 পড়বে। 2 নম্বর গাভিটার দাম পড়বে 1,85,000 টাকা একদম। এখানে আর কোনো দরদাম হবে না। না না। তো দর্শক চলুন সিরিয়ালের 3 নম্বর গাভিটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 3 নম্বর গাভিটা দেখতে পাচ্ছি, এটা কি এটা জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। দাঁতে কয়টা গাভিটার? এটা আপনার হচ্ছে 2 দাঁত। দাঁতে 2টা। হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা করলে। সাথে মেয়ে বাচ্চা। হ্যাঁ এই তো মেয়ে বাচ্চা ভাই, দাঁতে 2 খান। এদের লাভই পড়ে না, সাথে 7 দিন মেয়ে হচ্ছে। বাচ্চা। এই বাচ্চার বয়সটা কেমন? আর 7 দিন। কয় নাম্বার বাচ্চা দিল গাভিটা? এটা বাচ্চা দিছে প্রথম দাদা। কয় নাম্বার মানে 2 দাঁতে কি কয় নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা দিয়েছে। প্রথম বাচ্চা দিছে ভাই। অনেকেই বুঝে না, এইজন্য বুঝানো। না না ঠিক আছে দাদা, এটা অবশ্যই বোঝানোর দরকার দুধ আছে। পাচ্ছে কেমন এটা? এটা আপনার 17-18 থাকবে দুধ দাদা, প্রথম গরু তো। 17-18 দুধ জি থাকবে। জি জি জি। যারা নিবে দুধ দহন হ্যাঁ করে দুধ নিতে দহন পারবে। করে দেখি শুনে নিবি ভাই, তারপরে গ্যারান্টি থাকবে 1 পোয়া কম হলে বাংলাদেশ যে প্রান্তে যাবে গরু ঘুরত লিব ভাই। আচ্ছা আচ্ছা, দুধ দহন করে দেখে শুনে হ্যাঁ নিয়ে দেখে যেতে শুনে পারবে। নিতে পারবে। দামটা কেমন রাখছেন এটা? এটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা। 3 নাম্বার গাভিটার দাম পড়বে 2,05,000 হ্যাঁ টাকা। হ্যাঁ। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। দর্শক আলোচনা বেশি একটা দরদাম করতে পারবে না। এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভিটা। জি জি। সিরিয়ালের 4 নাম্বার গাভিটা দেখতে 4 পাচ্ছি। নম্বর এটা 2 দাঁত প্রেগনেন্ট ভাইয়া। এটা কতদিনের প্রেগন্যান্ট এটা আছে? আপনার এই তো আর 15-20 দিন টাইম আছে ভাই। 15-20 দিন টাইম আছে। 15-20 উলান time পালান আছে। কেবল ছাড়তেছে। হ্যাঁ কেবল ছাড়ছে, 4টা বাচ্চা এক জায়গায় দর্শক উলান সরানো, পালান ঠিক আছে। ছাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম বাচ্চা দেবে প্রেগন্যান্ট, 2 দাঁত। 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ, দাঁতে 15 2 দিনের খান। মতো টাইম আছে। হ্যাঁ 15 দিনের মতো টাইম আছে ভাই, 2 খান দাঁত কেবলে। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন? এটার দাম পড়বে আপনার হচ্ছে 1,80,000 টাকা। 4 নাম্বার গাভিটার দাম পড়বে 1,80,000 হ্যাঁ টাকা। হ্যাঁ 1,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে অল্প সীমিত কিছু দরদাম সম্মান রেখে হাতের কিছু করা যাবে, বেশি দরদাম করলে হবে না। বেশি দরদাম করলে না হবে না, আমি দরদাম করি গরু বেশি নি মাসুদ ভাই, অনেক মানুষ জানে। 2-1 কথায় গরু কিনা বেচা করি। বেশি একটা দরদাম করা না যাবে না না না, আমি সেইভাবে দাম চাইনি। এই গরুটা অন্যান্য প্রতিবেদনের দাম চাবি 2,10,000, 2,20,000। আমি তো ওই ধরে আমি বেচার মতো দাম চাইছি। আচ্ছা আচ্ছা। যেটা ন্যায্য দাম আছে, মানে 2-1 কথায় গরু বেচছে, সম্মানী খাতিরে 500-1,000 কম দিতে পারবে কোনো ভাইয়ের যদি ভাল লাগে। আর ভাল না লাগলে লিয়ার দরকার নাই। আচ্ছা, অনেক আজকে তো এই প্রতিবেদন আছে। পর্যন্ত দেখাচ্ছেন। হ্যাঁ এই পর্যন্ত আরো গাবি আছে, দেখাবো না, আমি এই 4টাই দেখাবো। যোগাযোগটা যোগাযোগটা আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবে। এসে দেখে শুনে নিতে হ্যাঁ পারবে। এসে দেখে শুনে আমার বাড়িতে থাকি দেখে শুনে নিতে পারবে। আর থাকা খাওয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ থাকার ব্যবস্থা আছে ভাই। আচ্ছা, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আর দর্শকের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে লিখ, আসলে কারোর কথাই ভুলবেন না, ঠিক আছে। আমি আমার কথাই বলবেন, এই আমার দর্শক ভাইরে বলি এত, তারপরে কয় ভাই যেদিন আইছে ওই দিন লি যাবো, কয় যে 3 দিন থাকবো, 4 দিন থাকবো, থাকার পর যেদিন আসে ওই দিনই লি চললাই। আপনি টাকা দিয়ে লিখছেন, আপনি ওই দিন যাবেন, আপনি 2 দিন থাকি দোয়ালেন, আমার কথা বিশ্বাস করে নেবেন কি আপনি? আমি কি আপনার ভাই লাগি না আপনার কি লাগি, খালু লাগি যে আমার কথা বিশ্বাস করে নেবেন আপনি? আপনি টাকা দিলেন, আপনি দোয়ালেন, পরে আপনার লোকের দোষ দিবেন, তা দিবেন কা? যেখান থেকে নেন, আমার থেকে না, যেখান থেকে নেবেন সেখান থেকে আপনি দুধ দহন করে নেবেন ভাই। কথা খারাপ লাগতে পারে দাদা, এনার টাকা পয়সার ব্যাপার দাদা, কথা খারাপ লাগলে হবে না। আপনার টাকা আপনার ব্যথা আছে দাদা, আমার কথাটা খারাপ ভাবতে পারে অনেক মানুষ, এটি খারাপ ভাবার কিছু না ভাই। গাভী গরু দেখে শুনে নিতে হবে, তা তো অবশ্যই। এটাই হলো আমার কথা ভাই। কোনো ভাই যেন ভুল টুটি বুঝলে ক্ষমা চোখে দেখবে, এটা আমার কথা ভাই। বেশি কথা বলবো না রোজা রমজানের দিন, এটাই হলো আমার কথা ভাই। আচ্ছা আচ্ছা, তো মানিক ভাইকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।